আসসালামুয়ালাইকুম ওয়া বারাকাতুহু। এ ভাই চুপ থাক। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। হ্যাঁ আমি জানতাম যে তুমি এটা বলবে। ও আচ্ছা আচ্ছা, নাহলে তো তোমার খবরই ছিল। তো আজকে কিসের ভিডিও করবা? হ্যাঁ আজকে কিসের ভিডিও করবা? আজকে আমরা ক্যাটের টপিক নিয়ে কথা বলবো। ক্যাটের টপিক? কেন আমাদের বাড়িতে 6টা ক্যাট আছে। আমাদের বাড়িতে 6টা মোটু মোটু ক্যাট আছে। 2টা কিনা, সে 2টা বিয়ে কইরা মানে ব্রিডিং কইরা আরো 4টা বিড়াল পয়দা করছে। আমাদের নিজের বাসায় একটা তো এরকম খরগোশ, এই যে একটা খরগোশ ঘুমায় আছে। স্টার্ট স্টার্ট এমন ভাবে যদি চিপড়াইতেছি ওটা ওটা হাসি মজা অনেক হয়ে গেছে। ক্যাটের টপিক নিয়ে কথা ক্যাটের টপিক নিয়ে কথা বল। টপিক ক্যাটগুলো কই গেল গো? দাঁড়া এক সেকেন্ড। স্কিপ। খাটের নিচে সবটি খাটের নিচে যাইয়া শুয়ে পড়ছিল, ঘুমায় গেছিল না? কই আরেকজন কই? এটা হলো আমাদের বাগালা, এটা হলো আমাদের বড় বোনের মিচি। কই মিচি? জানি না। আর এটা হলো আমাদের মিয়কো। এটা আপাতত একদিনের জন্য আমার, কিন্তু এটা আসলে ওর। আর ওই সাদাটা না, এটা আমার ছিল কিন্তু ও একদিনের জন্য ওর। আরেকটা কই? এই যে দেখো বেশি আরেকটা কই? পাই না, থাক ওই টপিক বাদ। চট এই যে সে যে আছে না মিয়কো আমার, সে হলো বিছনায় উঠতে পারে মাঝে মধ্যে, কিন্তু ও বেশি পারে না। কিন্তু ও বিছনা থেকে নামতে পারে, বুঝছেন? তার খাসিয়ত হলো মানে তার ভালো জিনিস, সে ঘুমাতে পছন্দ করে। আর সে দেখতে অনেক বেশি কিউট, দুষ্ট বেশি, মিয়াও মিয়াও করে, আওয়াজটাও ভালো। কিন্তু সাদারা বেশি বান্দর, কিন্তু এখন ঘুমায় আছে, ওই বান্দরের মুডে নাই। চট এ মান সম্মান। তার তো অত বেশি খাসিয়ত নেই, কিন্তু সে অনেক বেশি কিউট, অনেক বেশি শান্ত। হ্যাঁ করে না, দুষ্টামি করে না, ও চুপচাপ বসে থাকে। কিন্তু ও একটা জিনিস, ও কিন্তু ছোট সবার থেকে, কিন্তু ছোটরা বেশি দেখা যায় বেশি বান্দরামি করে, বেশি খেলে, কিন্তু ও চুপচাপ থাকে। কিন্তু আর তিনো ভাই বোন ই করে। আর সাদাটা শুধু ছেলে আর বাকি সব মেয়ে। আর ও হলো এখনো বেশি দুধ খেতে পছন্দ করে। হ্যালো গাইস, এখন সে ঘুমাচ্ছে, তার জন্য অন্ত কিছু বলা যাবে না, কিন্তু সে অনেক কিউট, অনেক থাকে। সে উঠে আমাদের কাছে থাকে, আসে and pass start। এখন হলো তার সময়, তার খাসিয়ত বলবো। অবশ্য সে এখন অসুস্থ কেন, তার যে ভিতরে শরীরের ভিতরে যে হাগুর রাস্তা, যেটা ভিতর দিয়ে হাগুটা হয়ে বের হয়, ওই হাগুর রাস্তাটা হাগুর জায়গায় বের হয়ে যেত, কিন্তু তারপরে আর হাগু বের হতো না। তো কালকে আর ওটা কাটায় আনছে, তো ওই জন্য ও এখন অসুস্থ আছে। কিন্তু আর আমি যতটুকু জানি আমি ততটুকু বলবো। ও হলো জানলা দিয়া অনেক জোরে দৌড়াইতে পারে, অনেক জোরে ম্যাও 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 করে। তারপর ও হলো গ্রিল দিয়ে লাফ দিতে পারে। তারপর ও সবার সাথে দুষ্টামি করতে পারে, কিন্তু অত দুষ্টামি করে না, কিন্তু আমার সাথে খেলে দৌড়াদৌড়ি। চট ওকে, সো এখন হলো লাস্ট বিড়ালটা, তারপরে আমাদের ভিডিও হয়ে যাবে এন্ড। তো সেই বিড়ালটা হলো ও, কিন্তু এখন বাচ্চারা দুধ খেতে, সে হলো একটা মা। হ্যাঁ আমি নিজে বিল্লি। ও আপাতত প্রেগন্যান্ট আছে, আরো আছে বাবু। হ্যাঁ পেটে আর বাবু আছে, কিন্তু ওর পেটে এক জায়গায় ফুলা থেকে। তো দেখে বুঝা যায় যে আর একটা বেবি হবে। তো অনেক বিড়ালরা খিদা লাগলো নিজের বাচ্চা এখানে করে। তো ওর সাথে আরেকটা সাদা ছিল, ওরে বের করার পর আর কারো দেখা যায়নি, শুধু ওরা 4 জনই ছিল। আরেকজন ছিল, কিন্তু মনে হয় ও মরে গেছে বা ও ওরে খেয়ে ফেলছে, যে কোনো একটা হইতেই পারে।
আর জানা ও ও দৌড়ানোর স্পিড এত বেশি হ্যাঁ আপনারা বুঝবেন কিন্তু চিতার মতো কিন্তু ও এখন প্রেগনেন্ট আছে এজন্য ওকে ধরে ধরায় না আর আমরা ওরে ধরে নি দেও না তো আজকের ভিডিও তো এটুকুই তো বাইরে কম যাবেন বাইরে গেলেও ভালো করে মাস্ক টাপ গ্লাভস টাপ পইরা তারপর মাস্ক চুলটা বাইন্ধে ফোকা কইরা ক্যাপ পরে যাবেন তো এটাই বলার জন্য আমরা রেডি ছিলাম তো করোনা ভাইরাসের ভিতরে বেশি দরকার আছে নামাজ পড়ার আল্লাহর কাছে দোয়া করা আল্লাহর কাছে মাফ চাওয়া পৃথিবী আর বেশি দিন নাই আর পৃথিবী আর 60 বছরই বাঁচবে তো তুমি বলতে পারো আল্লাহ আরো বাঁচাতে পারে হ্যাঁ কিন্তু যতটুকু জানা যায় সায়েন্টিস্ট যতটুকু জানছে যে পৃথিবী আর 60 বছর পর্যন্তই বাঁচবে কিন্তু আল্লাহ চাইলে আরো বাঁচতে পারবে বা তার আগে ধ্বংস হয়ে যেতে পারে ভিডিও এন্ড করতে হবে হ্যাঁ করবো অনেক